ফ্রিডম ডে সেল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যারা ফ্ল্যাশ মেম্বারশিপ রয়েছে ফ্লিপকার্টে, তাদের জন্য একদিন আগে থেকেই এই অফারটা পাওয়া যাবে। আজকে আমরা দেখে নেব ওয়াশিং মেশিন কিংবা ফ্রিজ আমরা যদি বাড়ির জন্য কিনতে চাই অনলাইন থেকে কি ডিসকাউন্ট পেতে চলেছি এবং অফারটা কেমন আমরা অ্যাপ্লাই করতে পারবো, তার উপরে এই ভিডিওতে তথ্য জানাবো। আমি সুমন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকের ডেটে আমরা অনলাইন কিংবা অফলাইন দু জায়গায় কিন্তু চেক করে দেখব আমি যে প্রোডাক্টটা পারচেস করছি সেই প্রোডাক্টটার সঠিক দাম কিনতে পারছি কি না। আজকে আমরা যদি বড় ফ্রিজের কথা চিন্তা ভাবনা করে থাকি, সাইড বাই সাইড 655 লিটার ক্যাপাসিটিতে এলজি তাদের এই সাইড বাই সাইড 72,990 টাকায় প্রোভাইড করছে। আপ টু এক্সচেঞ্জ রয়েছে 14,350 টাকা পুরনো যদি ফ্রিজ থেকে থাকে। এবং এছাড়াও ব্যাংক অফার কিন্তু আমরা পেতে পারি। ব্যাংক অফার বলতে আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি, বরোদা ব্যাংকের উপরে কিন্তু আমরা অফার পেয়ে যাব এবং 7 দিন রিটার্ন পলিসি এইগুলো আমরা পেয়ে থাকি। এখানে আজকের ডেটে আমরা যদি অন্য ছোট ক্যাপাসিটি 330 লিটার যদি ফ্রিজ দেখি, স্যামসাং কোম্পানির 5-in-1 কনভার্টেবল ফ্রিজ 36,990 টাকায় পেয়ে যাচ্ছি। এই ফ্রিজটা বর্তমান বাজারে 2 স্টার রেটিং দিয়ে এই মডেলটা আমরা পেয়ে যাব এবং এখানে 1,000 টাকা এক্সচেঞ্জ এছাড়াও অন্যান্য অফারগুলো আমরা এখানে কিন্তু পেতে পারি। ব্যাংক অফার 1,000 টাকা আইসিআইসিআই কার্ডে এবং আইসিআইসিআই কার্ডে যদি ইএমআই ট্রানজাকশন হয় 1,500 টাকা থাকবে কিন্তু এই অফারগুলোতে। তাছাড়াও আজকের ডেটে এটা কিন্তু 330 লিটার 3 থেকে 5 জন ফ্যামিলি মেম্বারের জন্য যথেষ্ট 2 স্টার লেভেলের হবে। এই ফ্রিজটা 1 বছর কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি হবে আর 20 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি হবে। স্যামসাংয়ের এই 2025-এর বিস্পোক মডেলটা দেখতে পাচ্ছ। আজকের ডেটে আর যদি কোম্পানির যদি দেখি, যেমন ওয়ালপুল হয়ে যাবে 308 লিটার 31,490 টাকা। এছাড়াও লয়েড কোম্পানি 310 লিটার হবে 31,000 টাকা। হায়ারের হয়ে যাবে 325 লিটার 3 স্টার হবে 14-in-1 কনভার্টেবল হবে 34,990 টাকায় আমরা এটা পেয়ে যাব। এর উপরে কিন্তু অবশ্যই ব্যাংক অফার কিন্তু আমরা পেয়ে যাব। স্যামসাংয়ের সাইড বাই সাইড 653 লিটার যদি দেখি 81,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এছাড়াও এক্সচেঞ্জ অফার রয়েছে 14,350 টাকা এবং ব্যাংক অফার কিন্তু আমরা পাবো। ব্যাংক অফারের নো কস্ট ইএমআই আপ টু 12 মান্থ। এছাড়াও অন্যান্য ইনস্ট্যান্ট ডিসকাউন্ট সেইগুলো আমরা কিন্তু পেয়ে যাব। হায়ারের যদি দেখি 61,990 এখানে আমরা এই প্রোডাক্টটা কিনতে পারবো 602 লিটার সাইড বাই সাইড রয়েছে এবং ব্যাংক অফার দিয়েও আমরা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবো। 1 বছর টোটাল ওয়ারেন্টি এবং কম্প্রেসারের 10 বছর। একমাত্র স্যামসাং বাদ দিয়ে সমস্ত কোম্পানিরই কম্প্রেসারের 10 বছর ওয়ারেন্টি থাকে। এছাড়াও ওয়ালপুল যদি কোম্পানির দেখি 235 লিটার ফস ফ্রি হবে 24,990 টাকা। ট্রিপল ডোর যেটা আমরা জানি সাধারণত ট্রিপল ডোরের এই প্রোডাক্টটা আমরা পারচেস করতে পারবো। আজকের ডেটে আমরা যদি এবার ওয়াশিং মেশিন সেগমেন্টে যদি যাই, ওয়াশিং মেশিন সেগমেন্ট বলতে আমাদের বাড়ির সবারই অল্প বিস্তর প্রয়োজন রয়েছে ওয়াশিং মেশিন, কিন্তু আজকের ডেটে আমরা বুঝতে পারছি না কার বাড়িতে কত কেজি ওয়াশিং মেশিনের প্রয়োজন কিংবা আমার জন্য অটোমেটিক না সেমি অটোমেটিক প্রয়োজন। যদি আমার বাড়িতে উপরে রিজার্ভ ট্যাঙ্ক থাকে সেই ক্ষেত্রে আমাকে অটোমেটিক ওয়াশিং মেশিন নিলে চলে যাবে। হাইটের ডিস্টেন্স মিনিমাম 8 ফুট থেকে 10 ফুটের হাইটের ডিস্টেন্স থাকতে হবে জলের ট্যাঙ্ক থেকে আপনি যে জায়গাটায় ওয়াশিং মেশিনটা বসাচ্ছেন। আজকের ডেটে বিশেষত অটোমেটিক ওয়াশিং মেশিনে জামা কাপড় এবং ডিটারজেন্ট দিয়ে দিলে কেচে ধুয়ে শুকনো করে বের করে দেবে এবং এখানে ড্রাইনেসটা অনেকটাই হয়ে থাকে, প্রায় 85% থেকে 90%। সেমি অটোমেটিক কাদের জন্য? যাদের এখনও পর্যন্ত জলের ট্যাঙ্ক নেই বা হয়নি বা পরে করবেন ভাবছেন কিন্তু ওয়াশিং মেশিনের খুবই প্রয়োজন, তাদের ক্ষেত্রে সেমি অটোমেটিক নিলে চলে যাবে। অটোমেটিক মেশিনের মধ্যে স্যামসাং 8 কেজি 5 স্টার ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন টপ লোড 19,490 টাকায় প্রোভাইড করছে। এর উপরে ক্যাশব্যাক এবং ডিসকাউন্ট আমরা কিন্তু পেয়ে যাব। ক্রেডিট কার্ড ক্যাশব্যাক এখানে আমরা কিন্তু দেখতে পাবো। ক্রেডিট কার্ড যদি আমাদের থাকে আইসিআইসিআই কার্ড কিংবা বরোদা, এছাড়াও বাজাজ ফিন্যান্স
ফাইন্যান্স যদি থাকে আমাদের কার্ড, তাহলে আমরা এখান থেকে নো কস্ট ইএমআই এর অপশান আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এবং এখানে ম্যাক্সিমাম আমরা 1200 বা 1500 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট পাবো ক্রেডিট কার্ড থাকাকালীন। এখানে ওভারঅল ওয়ারেন্টি কিন্তু আমাদের যেটা রয়েছে, ওভারঅল ওয়ারেন্টি 2 বছর, এবং এখানে মোটরের উপরে 20 ইয়ার্স মোটর আমরা কিন্তু পেয়ে যাই। অনেক সময় অনলাইন অফলাইনের মধ্যে মোটরের ওয়ারেন্টি কম বেশি থাকতে পারে, ওয়ারেন্টি সেইগুলো তোমরা কেনার আগে অবশ্যই পারচেস করার আগে চেক করে নেবে ওয়ারেন্টি ডিটেলসে গিয়ে। স্যামসাংয়ের এই টপ লোড ওয়াশিং মেশিনটা 5 স্টার হবে, ব্যাক প্যানেল দিয়ে আসবে, এবং এটা বাড়ির জন্য কিন্তু যথেষ্ট। একটা 8 কেজি মানে 3-4 জন ফ্যামিলি মেম্বার যদি হয়ে থাকে, অবশ্যই এই মেশিনটা কিন্তু একদম তোমাদের জন্য বেস্ট মেশিন হতে চলেছে। যদি ফ্রন্ট লোড বাড়ির জন্য পারচেস করবেন চিন্তা করছেন স্যামসাং কোম্পানির, আজকের ডেটে স্যামসাং কোম্পানি তাদের ফ্রন্ট লোড 9 কেজি ওয়াইফাই এনেবেল মডেল দিয়ে নিয়ে আসছে 37,490 টাকা। আজকে বাজার মূল্যে এই মডেলটা কিন্তু আমরা কিনতে পারবো 5 স্টার রেটিং, 2 বছর এবং 20 বছর মোটরের ওয়ারেন্টি দিয়ে, এবং 1400 আরপিএম দিয়ে এআই ইকো বাবলস এই মডেলটা আমরা কিন্তু পেয়ে যাব, এবং বিস্পোক এআই লন্ড্রি ওয়াশিং মেশিন যেটা কোম্পানি ক্লেম করছে তাদের এই মেশিনের সঙ্গে। এটা ইনভার্টার মোটর হবে। ইনভার্টার মোটরে সাধারণত নয়েজ লেভেল এবং ইলেকট্রিক এফিসিয়েন্সি হয়ে থাকে। এই মডেলটা তোমরা কিন্তু কিনতে পারবে, এবং অবশ্যই নো কস্ট ইএমআই এর অপশান রয়েছে, এবং ক্রেডিট কার্ডের অপশান রয়েছে। ক্রেডিট কার্ডে ডিসকাউন্টের অপশান পাবে, 1000 থেকে 1500 টাকার উপরে ক্রেডিট কার্ড ডিসকাউন্ট রয়েছে, এবং এখানে নো কস্ট ইএমআই করা যাবে ম্যাক্সিমাম 12 মান্থ পর্যন্ত, এবং কিছু কিছু মডেলের 9 মান্থ পর্যন্ত নো কস্ট ইএমআই এর অপশান রয়েছে। এই মডেলটা আমরা কিন্তু ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি কিনতে চাও অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্ক থেকে এসে ডিরেক্ট বাই করতে পারবে। এখানে সাধারণত এআই মেশিন এখানে অটোমেটিক সেন্স করে নেবে, জামা কাপড়ের সেন্স করে প্রোগ্রামিং নিজে চালু করে নিতে পারবে। এই ফিচার্সগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। এছাড়াও ইনবিল্ড হিটার থাকবে, স্টিম ওয়াশ থাকবে এখানে এই মেশিনের মধ্যে। সেকেন্ড অপশান 12 কেজি মেশিনটা 45,990 টাকায় আমরা স্যামসাংয়ের পেয়ে যাব। এছাড়াও টপ লোড যদি দেখি, এলজি কোম্পানির 8 কেজি 5 স্টার টপ লোড পেয়ে যাব, টার্বো ড্রাম দিয়ে আসবে এবং স্মার্ট মেশিন হবে। এছাড়াও সফট ক্লোজিং ডোর দিয়ে আসবে। 19,490 টাকায় এই মডেলটা আমরা পারচেস করতে পারবো অনলাইন ফ্লিপকার্ট থেকে। ওভারঅল 2 বছর ওয়ারেন্টি হবে এবং 10 বছর মোটর ওয়ারেন্টি হবে। 740 আরপিএম এর মেশিন হবে। টপ লোড সাধারণত এই রকমই আরপিএম দিয়ে থাকে মেশিনের মধ্যে। নেক্সট চলে আসি স্যামসাং 8 কেজি 700 আরপিএম এর মেশিন হবে, 5 স্টার রেটিং, 2 বছর টোটাল ওয়ারেন্টি এবং 20 ইয়ার্স টোটাল মোটর ওয়ারেন্টি থাকবে। 22,490 টাকায় এই মডেলটা আমরা পেয়ে যাচ্ছি। এছাড়াও রয়েছে এলজি 9 কেজি ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, যেটা আমরা 5 স্টার রেটিংয়ের পাবো এবং 38,990 টাকায় এই মডেলটা আমরা পেয়ে যাব। 1200 আরপিএম ম্যাক্সিমাম আমরা এখানে পাচ্ছি। 2 বছর ওভারঅল ওয়ারেন্টি এবং 10 বছর মোটর ওয়ারেন্টি পাবো। মডেলটা আমরা যদি দেখি, এটা কিন্তু এলজির একটা দারুণ মডেল, যেটা মডেল নাম্বার যদি অনলাইনে দেখো FHP1209Z5M। এই মডেলটা কিন্তু খুব সুন্দর মডেল আছে, রিভিউ ভালো আছে, আমি নিজেই চেক করে নিয়েছি। এই মডেলটা তোমরা ডেসক্রিপশানের লিঙ্ক পেয়ে যাবে। আরও বিস্তারিত তথ্য উপরে যদি তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ এটা ওয়াইফাই এনেবেল 9 কেজি মেশিন আছে এবং ফুললি অটোমেটিক হবে। এই মেশিনের মধ্যে 6 মোশন রয়েছে, যেটা 5 স্টার রেটিং দিয়ে আসছে। এই লেটেস্ট জেনারেশনের মডেলটা এআই ডিডি এবং স্টিম ওয়াশ প্রোগ্রাম সমস্তটাই থাকবে এই মডেলের মধ্যে। চলে আসি নেক্সট যে প্রোগ্রামের মধ্যে আমাদের যে ফিচার্স দিয়ে আসছে যে ওয়াশিং মেশিনটা এলজি। এখানে আমরা যদি দেখি আর একটা 9 কেজির মডেল পাবো 35,000 টাকায়। এছাড়াও মোটোরোলা কোম্পানির মডেল রয়েছে 9 কেজি, যেটা ফুললি অটোমেটিক ফ্রন্ট লোডেড 22,000 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আজকের ডেটে ওয়ালপুল তাদের সেমি অটোমেটিক 9,790 টাকায় 7 কেজি 5 স্টার ওয়াশিং মেশিন প্রোভাইড করছে, কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি 4 ইয়ার্স, 1400 আরপিএম এর মেশিন। যারা সেমি অটোমেটিক ভাবছিলেন তাদের জন্য এটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট কিন্তু সেমি অটোমেটিক হতে পারে।
এছাড়াও অন্যান্য মেশিন রয়েছে। আজকের ডেটে আইএফবির মেশিন যদি তোমরা পারচেস করতে চাও, ফ্রন্ট লোড 8 কেজি 33,490 টাকায় পেয়ে যাবে এবং এক্সচেঞ্জ অফার রয়েছে এবং 5 স্টার মেশিন, ওভারঅল 4 ইয়ার্স কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি পাবে। ওয়াইফাই এআই মেশিন হবে, ইকো ইনভার্টার মেশিন হবে এবং 9টা এখানে এখানে যে প্রোগ্রামের সঙ্গে রয়েছে 9 রকমের ওয়াশ টাইপ তোমরা এখানে পাচ্ছ। 1200 আরপিএম 5 স্টার রেটিং ইনবিল্ড হিটার দিয়ে আসবে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। ভিডিও ভালো লাগলে অবশ্য লাইক শেয়ার করে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা এই রকম ডিল সাধারণত আপডেট দিয়ে থাকি এবং ওয়াশিং মেশিন কিভাবে কিনবে, কত টাকায় কিনবে এবং ওয়াশিং মেশিন ছাড়াও ফ্রিজের উপরে ভিডিও করে থাকি, বেস্ট ফ্রিজ কি রয়েছে, এখন ইন্ডাস্ট্রিতে কি চলছে তার উপরেও আমাদের চ্যানেলে ভিডিও থাকে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।